नवम श्रेणी गणित प्रकृति और प्रजुक्ति बहुपदी राशि यही अध्याय समाधान कराची सुमन सर तुम्हारे सामने हाजिर हो टेक्निक इजी एडुकेशन पक्ष के जानी तुम्हारा अने स्कूल मैथमेटिक्स बोटी कीनेस एखो अने कौ नाई जरा कीनेसो बोटा केमन होता अवश्य मंतव्य कर जानवा और जरा कौ नाई एखो द्रुत किनबा बोटा हे नवम श्रेणी गणित पूर्णांग शिक्षा सहायक बो गणितर जनप्रिय रूपरंती प्रकाशनी थेके बोईटी प्रकाश करा हुए छे ताई आज ही निकटस्थ लाइब्रेरी थेके बोईटी संग्रह करो। प्रकृति और प्रजुक्ति बहुपदी राशि से ही अध्याय एखन आमरा चार नंग अंकटा समाधान करब अनुशीलन जो चार नंग अंकटा आछे देखो बला आछे भाग प्रक्रियार माध्यमे एतो के एतो द्वारा भाग करो तार माने एटा हच्छे भाजक और एटा हच्छे भाज्य तार माने एत के एत द्वारा आमरा भाग करब देखो एकेबारे सहज अंक तार माने आमरा एटाके एत द्वारा भाग करब आमरा माने छोटबेलाय जेरकम भाग करेछिलाम संख्यार सेई रकम भावे भाग करब एखन आमरा मूलत बहुपदी राशिर भाग करब बहुपदी राशि के बहुपदी राशि दिए आमरा भाग करब ताहले देखो आमरा एत एत के एत द्वारा भाग करब जेहेतु देखो एखाने आछे हच्छे x टू दि पावार 4 माइनस 3 एक्स स्कोयर प्लस 1 एत के 2x स्क्वायर माइनस 3 द्वारा भाग करब तो भाग करार क्षेत्र नियम आमरा एखाने जेटा आछे देखो यही बहुपदीटर प्रथम पद हे एक्स टू दि पावर 4 एक्स टू दि पावर 4 और भाग करब हे बहुपदीटर प्रथम पद द्वारा तार माने भाग करब हे 2x स्क्वायर भाग जदि करी भाग कर लेटा काटे काटले कत थे ये एक्स स्क्वायर थे तेल थको हे 1 बाई 2 एक्स स्क्वायर तार माने आमरा देखो माने आमरा भाग करते राशि के राशि द्वारा भाग करते राशिर प्रथम पद भाग राशिर प्रथम पद करब कर ले पाबो हच्छे देखो हाफ एक्स स्क्वायर पाबो ताहले एखाने आमरा हाफ एक्स स्क्वायर लिखे नेब एक्स स्क्वायर लिखे नेब देखो आमरा एटा भाग एटा करब करे जा पाबो ता एखाने लिखब एबार एटा द्वारा आमरा ए दुटा गुण करब गुण करे आमरा एर निच बराबर लिखब ताहले देखो हाफ एक्स स्क्वायर आर देखो टू एक्स स्क्वायर तार माने हाफ एक्स स्क्वायर इंटू 2x स्क्वायर जो गुण करी 2 आर 2 काटा थाके हच्छे देखो एक्स स्क्वायर और एक्स स्क्वायर गुण कर ले एक्स टू दि पावर 4 तार लिखब एक्स टू दि पावर 4 एबार देखो हाफ एक्स स्क्वायर साथ माइनस 3 गुण करब ताहले हाफ एक्स स्क्वायर गुण हच्छे माइनस 3 ताहले प्लस माइनस माइनस एबार 1 साथ 3 गुण कर ले 3 भाग 2 और एखन थाके हच्छे एक्स स्क्वायर तार माने आमरा हाफ एक्स स्क्वायर साथ माइनस 3 जदि गुण करी ताहले आसे हच्छे माइनस 3 बाय 2 एक्स स्क्वायर आसे देखो एटा द्वारा आमरा एटाके गुण करब गुण करार पर जा आसबे सेटा किन्तु आमरा एखाने लिखब लिखार पर एबार आमरा वियोग करब वियोग देखो एखाने चिन्ह छिल हच्छे प्लस तार माने वियोग करले माइनस हो जाबे एटा माइनस छिल चिन्ह हो जाबे प्लस देखो आमरा जदि वियोग करी एक्स टू दि पावार 4 और एक्स टू दि पावार 4 काटा थाकबे हच्छे एटा और एटा तार माने एटा एटा चिन्ह हो गेछे प्लस एटा चिन्ह माइनस तार माने एटार थेके एटा माइनस करब एटा किन्तु आमरा रापे करब एई जे एखाने जेगुलो करलाम एगुलो सब आमरा किन्तु रापे करब ताहले देखो एटा चिन्ह प्लस हो तार माने 3 बाय 2 एक्स स्क्वायर माइनस 3 एक्स स्क्वायर आमरा लिखलाम देखो आमरा देखो एटार थेके एटा वियोग करछि वियोग करले चिन्ह चेंज हो जाबे एटा प्लस छिल माइनस होयेछे एटा माइनस छिल एटा प्लस होयेछे ताहले एटा वियोग एटा लिखबो आमरा सेटा लिखेछि एखन आमरा क्यालकुलेशन करब क्यालकुलेशन करब देखो तो एटार लसागु कत एटार लसागु होच्छे 2 ताहले 2 आर 2 काटा थाकबे होच्छे 3 एक्स स्क्वायर और 2 आर माइनस 3 एक्स स्क्वायर गुण करले हबे माइनस 6 एक्स स्क्वायर हबे এবার যদি আমরা ক্যালকুলেশন করি দেখো 3x স্কয়ার থেকে আমরা যদি মাইনাস 6x স্কয়ার করি তাহলে হবে মাইনাস 3x স্কয়ার বাই 2 হবে তার মানে মাইনাস 3x স্কয়ার বাই 2 হবে তার মানে এটাকে কিন্তু আমরা লিখতে পারি মাইনাস 3 বাই 2 এক্স স্কয়ার এইটাও লিখতে পারি কোনো সমস্যা নাই তাহলে আমরা লিখতে পারি মাইনাস 3 বাই 2 এক্স স্কয়ার লিখলাম দেখো আমরা এইটার থেকে এটা বিয়োগ করতেছি তাহলে এইটার থেকে এটা বিয়োগ করলে দেখো কেটে যায় এটা আর এটা ক্যালকুলেশন করলে এটা হয় আর এই যে প্লাস 1 থেকে গেল আমরা সেই প্লাস 1 লিখে দেব প্লাস 1 এবার আবার আমরা এই যে এইটা ভাগ এইটা করব তার মানে আমার আছে হচ্ছে মাইনাস 3 বাই 2 এক্স স্কোয়ার ভাগ করব কি দিয়ে ভাগ করব হচ্ছে 2 এক্স স্কোয়ার দিয়ে ভাগ করব যদি ভাগ করি যে এই 2 এক্স স্কোয়ার দ্বারা ভাগ করব তার মানে এক্স স্কোয়ার কাটা কাটলে আমার থাকবে হচ্ছে মাইনাস 3 বাই 2 ইন্টু 1 বাই 2 থাকবে তাহলে আমরা পাবো মাইনাস 3 বাই 2 আর 2 গুণ করলে হবে 4 তার মানে আমরা পাবো হচ্ছে মাইনাস 3 বাই 4 তার মানে এখানে লিখব মাইনাস 3 বাই 4 দেখো আমরা এইটা ভাগ এইটা করব করলে আসে মাইনাস 3 বাই 4
এখন আমরা -3/4 দ্বারা কিন্তু আমরা এইটাকে গুণ করব। তাহলে যদি আমরা -3/4 দ্বারা এইটাকে গুণ করি তাহলে আসে হচ্ছে 2x² আর গুণ করব -3/4 এটা দ্বারা গুণ করব। যদি এখানে কাটাকাটি করি, কাটাকাটি করলে এখানে 2 হয়, তার মানে এখানে থাকবে কিন্তু দেখো মাইনাস এই 3/2 থাকবে, আমরা সংখ্যাটা আগে লিখলাম, আর x² থাকবে। তার মানে আমরা এই -3/2 দ্বারা 2x² কে গুণ করলে পাবো -3/2x² পাবো, সেটাই লিখবো -3/2x² পেলাম, এটা লিখলাম। এবার -3/4 কে আমরা এই -3 দ্বারা গুণ করব, তাহলে -3/4 গুণ করব হচ্ছে আমরা -3 দ্বারা গুণ করব। গুণ করলে দেখো মাইনাস মাইনাস কাটা, 3 3 কত হয়, 9 হয়, আর ভাগ হচ্ছে 4। তার মানে আমরা এটা -3/4 দ্বারা যদি -3 কে গুণ করি তাহলে পাবো 9/4, তাহলে লিখবো +9/4। এখন আমরা বিয়োগ করে দিব এই রাশিসার থেকে, এই রাশি আমরা বিয়োগ করে দিব, যেহেতু এটা চিহ্ন হচ্ছে মাইনাস, বিয়োগ করলে হবে প্লাস, এটা চিহ্ন প্লাস, বিয়োগ করলে হবে মাইনাস। এখন দেখো আমরা দেখো এইটা আর এইটা কিন্তু কেটে যায়, এইটার চিহ্ন ছিল মাইনাস কিন্তু বিয়োগ করার কারণে এটা মাইনাসটা প্লাস হয়ে গেছে, তাহলে কিন্তু এইটা এইটা কেটে যায়, কেটে দিলাম থাকে কত, এইটা প্লাস এইটা মাইনাস 9/4 থাকে, যেহেতু এটা প্লাস ছিল মাইনাস হয়ে গেছে, তার মানে আমরা পাবো হচ্ছে 1 -9/4 পাবো। এটাকে যদি ক্যালকুলেশন করি 4 লসাগু, 4 আর 1 গুণ করলে হয় 4, মাইনাস থাকবে হচ্ছে 9, তাহলে থাকে হচ্ছে মাইনাস, এখানে আসবে হচ্ছে মাইনাস, দেখো এখানে 5/4 আসবে, তাহলে আমরা পাবো হচ্ছে -5/4 পাবো। তাহলে দেখো আমার অঙ্কটা সমাধান করানো হয়ে গেছে। তারপরে আমরা ভাগফল কত পেলাম, ভাগফল পেলাম 1/2 x² - 3/4, এইটা পেলাম ভাগফল, আর ভাগশেষ কত পেয়েছি -5/4, তাহলে লিখবো যে অতএব ভাগফল হচ্ছে এত এবং ভাগশেষ হচ্ছে এত, এটা হচ্ছে অ্যান্সার। দেখো অঙ্কটা কিন্তু অনেক সহজ, তুমি যদি পারো তাহলে দেখবা যে অঙ্কটা তোমার কাছে সহজ মনে হচ্ছে আর একেবারে ইজি, আসলে একবার প্র্যাকটিস করলেই পারবা। দেখো প্রশ্নে কি বলা ছিল, ভাগ প্রক্রিয়ার মাধ্যমে বলা আছে, ভাগ প্রক্রিয়ার মাধ্যমে এতকে এত দ্বারা ভাগ করো। তাহলে দেখো আমার এইটা হচ্ছে দেখো ভাজক আর এটা হচ্ছে ভাজ্য, তারপর ভাজ্যটা এখানে লিখবো আর ভাজকটা আমরা এখানে লিখবো। তো এখন হচ্ছে নিয়ম দেখো যে সেটা হলো যে এই আমার এই x^4 যেটা পেয়েছি এইটা ভাগ আমরা 2x² করব, করলে আমরা পাবো 1/2x². এবার এইটা দ্বারা এই টোটালটা গুণ করব, গুণ করে এইখানে লিখব, লিখার পরে এবার আমরা এই বহুপদীর থেকে এই বহুপদী বিয়োগ করব, বিয়োগ করলে আমরা এইটা পাই। এবার আমরা আবার যে কাজটা করব সেটা হলো এইটা ভাগ এইটা করব, করে যা পাবো ভাগ যা পাবো তা কিন্তু আমরা এইখানে লিখবো, আমরা এইটা ভাগ এইটা করলে পাবো -3/4, -3/4 লিখছি। এবার -3/4 দ্বারা এটাকে গুণ করব, গুণ করলে আমরা এইটা পাবো, এইটা পাবো। এবার এটার থেকে এটা বিয়োগ করো, বিয়োগ করলে আমরা এই -5/4 হবে হচ্ছে ভাগশেষ আর এইটা হবে হচ্ছে ভাগফল, তাহলে লিখবো অতএব ভাগফল হচ্ছে এত এবং ভাগশেষ হচ্ছে -5/4, এইটাই হচ্ছে আমার কাঙ্ক্ষিত অ্যান্সার। এখন আমরা 4/2 সমাধান করাবো, বলা আছে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে এতকে এত দ্বারা ভাগ করো। প্রথমে বলছে যে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে এতকে এত দ্বারা ভাগ করো, তার মানে এটা হচ্ছে ভাজ্য আর এটা হচ্ছে ভাজক, ভাগ করতে বলা আছে হয়েছে। এরপর দ্বিতীয় পাঠে কি বলা আছে দেখো, ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে তোমার পাওয়া ভাগশেষের সত্যতা যাচাই করো। মূল কথা বলা আছে এতকে এত দ্বারা ভাগ করবা, ভাগ করলে তো একটা ভাগশেষ পাবা। এরপরে বলা আছে ভাগশেষ উপপাদ্যের সাহায্যে এতকে এত দ্বারা ভাগ করবা, করলে ভাগশেষ যা পাবা, আগের ক্ষেত্রে যা ভাগশেষ পেয়েছো এই ক্ষেত্রেও কি একই ভাগশেষ পাচ্ছ নাকি, সেইটারই সত্যতা যাচাই করতে হবে। মূল কথা আমরা এতকে এত দ্বারা আগে ভাগ করব, এরপরে আবার ভাগশেষ উপপাদ্যের সাহায্যে এতকে এত দ্বারা ভাগ করব। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে যে ভাগশেষ এসেছে এবং প্রথম ক্ষেত্রে যে ভাগশেষ এসেছে সেই দুইটা সমান নাকি, সেইটা আমরা দ্বিতীয় অংশে আমরা দেখব, সত্যতা যাচাই করব। তাহলে দেখো আমরা ভাগ করব হচ্ছে দেখো 5x² - 3x - 2, এতকে আমরা ভাগ করব হচ্ছে দেখো 3x - 2 দ্বারা ভাগ করব। তো আগের অঙ্কটার মতোই আগে যেভাবে করেছো তাই করবা, এখানে যেটা আছে 5 আছে হচ্ছে x³, তাহলে আমরা 5x³ লিখলাম, এবার ভাগ করব হচ্ছে 3x দ্বারা,
थ्री एक्स द्वारा भाग करब तर मैंने थ्री एक्स द्वारा भाग करब जो भाग करी तेल एखे देखो एक्स किूब मैं तीनटा एक्स और एखे एक्स मैं एक एक्स जो केटे दी एखे दुईटा एक्स थक मैंने एक्स स्कोयर थको तेरा पा कत फाइव ब थ्री एक्स स्कोयर पा तर मैंने देखो आप भाग जो ये करी कर ले पाई फाइव ब थ्री एक्स स्कोयर से क्योंकि लिखब ये लिखब एबारे क्षेत्र करब यार द्वारा ये गुण करब गुण कर जाचे लिखब तर मैं फाइव ब थ्री एक्स स्कोयर गुण थ्री एक्स जो करी तेल फाइव ब थ्री एक्स स्कोयर गुण जो थ्री एक्स करी तेल ये थ्री और ये थ्री काटा तो देखो आप पा फाइव फाइव एक्स स्कोयर और एक्स गुण कर लेक्स किूब तर मैं पा हे फाइव एक्स किूब ये पा एन फाइव ब थ्री एक्स स्कोयर साथ माइनस टू गुण करब तेल फाइव ब थ्री एक्स स्कोयर एर साथ माइनस टू हमें गुण करब तेल माइनसटा आगे दिलम एबार पाँच और दुई जदि गुण करी तेल दस भाग हे तीन और एखे एक्स स्कोयर तर मैं देखो यटार साथे माइनस टू गुण कर ले पा हे माइनस टेन ब थ्री एक्स स्कोयर पा एक्स स्कोयर पा देखो आप करी से हलो यहाँ दिए यटारे गुण कर गुण कर ले पाई क्यों पेसि देखो यटार प्रथम पद फाइव एक्स किूब भाग थ्री एक्स कर ले पे तक ये लिखे एब ये दिए ये राशि के गुण करब गुण करीचे लिखब लिखार पर राशि थे राशि वियोग करब वियोग कर ले चिन्ह क्यों परिवर्तन हो जाए ये कि देखो प्लस हो जाए माइनस ये छो माइनस तर मैं इन्हें हो जाए प्लस एबार्बा जो वियोग करी देखो फाइव एक्स किूब प्लस और फाइव एक्स किूब माइनस तेल यहाँ काटा जाए केटे जाए देखो माइनस टेन ब थ्री एक्स स्कोयर माइनस थ्री एक्स माइनस टू ये देखो एक्सर पावर टू एखे एक्सर पावर वन और एखे एक्सर पावर हे जिरो तर मैं ये प्लस आगे लिखी तेल हे टेन ब थ्री एक्स स्कोयर और थकल हे माइनस थ्री एक्स से लिखल और थके हे माइनस टू से लिखल एबार आबार आगेर मतो एटा भाग थ्री एक्स करब माने टेन बाय थ्री एक्स स्क्वायर भाग करब हे थ्री एक्स जो आप भाग करी देखो ये एक्स एक केटे जाए थको देखो टेन और ये थ्री नीचे चले जाए थ्री साथ थ्री गुण कर ले कत नाइन और ये थको हे एक्स टेन बाय नाइन एक्स पेसी तर मैं जेटा पेसी हमें से क्यों ये लिखब प्लस टेन बाय नाइन एक्स लिखब आप से लिखल देखो से भाग थ्री एक्स को टेन बाय नाइन एक्स पेसी से लिखे एन दिए दुईटा के गुण करब ये दिए दुईटा के गुण करब तेल देखो यटार साथ थ्री एक्स गुण कर लेटाई पा टेन बाय थ्री एक्स स्कोयर ही पा एक्स स्कोयर ही पा कारण आप भाग ये पेसी एन यटार साथ जो ये गुण करी गुण कर ले टेन ब थ्री एक्स स्कोयर ही पा तर आकबार देखा दी देखो आप टेन ब नाइन एक्स और एखे आसा हे थ्री एक्स एन जो काटाटी करी देखो टेन ब नाइन एक्स छो तर मैं एक्स जो काटाटी करी एखे काटले थ्री तर मैं पा टेन ब थ्री एक्स और एक्स गुण कर ले एक्स स्कोयर यटाई पेसी एबार टेन ब नाइन एक्सर साथ माइनस टू गुण करब माइनस टू जदि गुण करी तेल कत पा देखो टेन ब नाइन एक्सर साथ माइनस टू गुण करब गुण कर ले माइनस दस दुगुणे हे बीस भाग नाइन और ये थके हे एक्स एबार वियोग करब वियोग कर नीचे लिखब देखो राशि थे राशि वियोग करब वियोग कर ले चिन्ह चेन्ज हो जाए प्लस छो माइनस यहाँ माइनस छो प्लस তাহলে দেখো আমার এইটা আর এইটা সেম তাই কাটা যাবে এবার আমরা দেখো এটার এটা প্লাস এটা মাইনাস তার মানে এটার থেকে এটা বিয়োগ হবে তার মানে হবে হচ্ছে বিশ বাই নয় এক্স মাইনাস থ্রি এক্স আমরা এবার যদি লসাগু করি লসাগু হচ্ছে নাইন নাইন আর নাইন কাটা থাকে হচ্ছে বিশ এক্স আর মাইনাস নয় আর তিন গুণ করলে হবে হচ্ছে সাতাশ সাতাশ এক্স তাহলে আমরা এখানে পাবো হচ্ছে বিশ এক্স থেকে সাতাশ এক্স বাদ দিলে হবে মাইনাস হবে হচ্ছে সেভেন তার মানে সেভেন বাই নাইন এক্স পাবো তার মানে বিশ এক্স থেকে সাতাশ এক্স বাদ দিলে হবে মাইনাস সেভেন এক্স আর নিচে নাইন ছিল নাইন লিখলাম আমরা এক্সটা একটু পরে লিখছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় তাহলে আমরা লিখব মাইনাস সেভেন বাই নাইন এক্স আর দেখো আমরা এইটা বিয়োগ এইটা করলাম করে এইটা পাই আর এখানে মাইনাস টু ছিল মাইনাস টু লিখলাম তুমি বলবা যে এটা কতক্ষণ করব যতক্ষণ এক্স ভ্যানিশ না হয় ততক্ষণ আমরা করতে থাকি এবার আবারও সেই এইটা ভাগ আমরা থ্রি এক্স করবো মানে আমরা না সেভেন বাই নাইন এক্স ভাগ হচ্ছে আমরা
थ्री एक्स करब देखो एक्स एक्स काटा था माइनस एबार देखो सेवेन बाय नाइन इंटू वन बाय थ्री तेल पा हे माइनस सेवेन बाय तीन नंग हे सताश तेल पा हे माइनस सेवेन बाय सताश तेल ये लिखब माइनस सेवेन बाय ट्वेंटी सेवेन मान सताश देखो आम्रा एटा भाग थ्री एक्स करे पेयेछि माइनस सेवेन बाय ट्वेंटी सेवेन एटा किन्तु आम्रा एखाने लिखेछि एखन एटा द्वारा आम्रा एटाके गुण करब ताहले माइनस सेवेन बाय सताश गुण थ्री एक्स जदि करी ताहले एटाई पाबो कारण आम्रा एटा भाग एटा करे किन्तु आम्रा एटा पेयेछि एखन जदि आम्रा थ्री एक्स एर साथे एटा गुण करी गुण करले माइनस सेवेन बाय नाइन एक्स पाबा तुमि पाबा तारपर आम्रा एकटु गुण करे देखाई सेटा हलो थ्री एक्स इंटु माइनस सेवेन बाय ट्वेंटी सेवेन जदि गुण करी ताहले थ्री दिए काटले एखाने हय नाइन तार माने थाके हच्छे माइनस सेवेन बाय नाइन आर थाके हच्छे एक्स देखो माइनस सेवेन बाय नाइन एक्स थाके एबार माइनस सेवेन बाय ट्वेंटी सेवेन एर साथे आम्रा माइनस टू गुण करब ताहले देखो आमार माइनस सेवेन बाय ट्वेंटी सेवेन एर साथे आम्रा माइनस टू गुण करब ताहले माइनस माइनस प्लस हबे आर सात दुगुणे हबे कत चौदह भाग हच्छे ट्वेंटी सेवेन ताहले आम्रा पाबो हच्छे देखो चौदह भाग हच्छे ट्वेंटी सेवेन एखाने देखो चौदह भाग ट्वेंटी सेवेन एखाने प्लस पेयेछि ताई प्लस लिखब পাশে যেগুলা ছিল আমরা রাপ করেছিলাম সেগুলা মুছে দিলাম রাপগুলা তোমরা চেষ্টা করবা যে অন্য জায়গায় করার এইখানে দরকার নাই আচ্ছা এবার যদি আবার এটা থেকে এটা আমরা বিয়োগ করি বিয়োগ করলে এটা প্লাস চিহ্ন মাইনাস চিহ্ন ছিল প্লাস হবে এটা প্লাস চিহ্ন ছিল হবে মাইনাস দেখো এইটাও যা এইটাও তাই কিন্তু এটা চিহ্ন প্লাস এটা চিহ্ন মাইনাস তার মানে মাইনাস সেভেন বাই নাইন এক্স মাইনাস আর এটা হচ্ছে মাইনাস প্লাস সেভেন বাই নাইন এক্স এটা হচ্ছে প্লাস তার মানে এটা আর এটা কাটা থাকে হচ্ছে এটার চিহ্ন মাইনাস এটার চিহ্ন মাইনাস তার মানে মাইনাস টু থাকে হচ্ছে মাইনাস টু মাইনাস হচ্ছে চোদ্দ বাই সাতাশ থাকে সাতাশ থাকে তাহলে এটা লসাগু হচ্ছে সাতাশ তাহলে সাতাশ দুগুণে হবে হচ্ছে মাইনাস চুয়ান্ন আর মাইনাস এখানে হচ্ছে চোদ্দ তাহলে আমরা এটা ক্যালকুলেশন করলে পাবো দেখো এ মাইনাস চুয়ান্ন মাইনাস চোদ্দ সমান মাইনাস আটষট্টি হবে তাহলে মাইনাস আটষট্টি মাইনাসটা আমরা মাঝখানে লিখতে পারি আর ভাগ হচ্ছে টোয়েন্টি সেভেন তাহলে আমরা এখানে পাবো হচ্ছে মাইনাস আটষট্টি ভাগ টোয়েন্টি সেভেন তাহলে আমরা অ্যান্সার লিখতে পারি হচ্ছে ভাগফল এটা হচ্ছে ভাগফল আর মাইনাস আটষট্টি বাই সাতাশ এটা হচ্ছে ভাগশেষ এটা হচ্ছে আমার অ্যান্সার দেখো একেবারে সহজ অঙ্ক তুমি যদি একটু নিজে চেষ্টা করো তাহলেই পারবা অঙ্কগুলো কিন্তু সহজ বেশি কোনো এখানে কোনো কঠিনই নাই তুমি একটু চেষ্টা করতে হবে নিজে নিজে করতে হবে তাহলেই দেখবা যে এই অঙ্কগুলো তোমার কাছে সহজ মনে হচ্ছে তো দেখো এখানে বলা ছিল যে এতকে এত দ্বারা ভাগ করো তাহলে যদি আমরা ভাগ করতে হয় তাহলে আমরা এখানে চিহ্ন এরকম ভাগের চিহ্ন দিব দিয়ে আমরা এটাকে ভাগ করতেছি কত দ্বারা থ্রি এক্স মাইনাস টু দ্বারা এবার আমরা যে কাজটা করবো সেটা হলো ফাইভ এক্স কিউব এইটা ভাগ থ্রি এক্স করবো করে আমার যা আসবে সেটা আমরা এখানে লিখব আসে এইটা এটা লিখলাম এবার এইটা দিয়ে এই রাশিকে গুণ করে আমরা এটা লিখবো লিখে এবার এটা থেকে এটা বিয়োগ করে যা পাবো তা নিচে লিখবো এরপরে আবার আমরা এইটা ভাগ থ্রি এক্স করবো করলে এইটা পাবো এইটা কিন্তু এইখানে লিখবো লিখে এবার এইটা দিয়ে এই দুইটা এই রাশিকে গুণ করবো গুণ করলে এইটা হবে এইখানে লিখবো লিখার পর এবার আবার এইটার থেকে এটা বিয়োগ করব করে আমরা এইটা পাবো এবার আবার আমরা এইটা ভাগ থ্রি এক্স করবো করলে আমরা পাবো হচ্ছে এইটা মাইনাস সেভেন বাই টোয়েন্টি সেভেন এবার এইটা এইটা পাবো এবার এইটা দিয়ে এই রাশিকে গুণ করব গুণ করে এর নিচে লিখবো এবার এই রাশির থেকে এই রাশি বিয়োগ করব বিয়োগ করলে এইটা আর এইটা কাটা থাকে হচ্ছে ক্যালকুলেশন করলে এইটা থাকে তার মানে আমার ভাগফল হচ্ছে এইটা আর ভাগশেষ হচ্ছে এইটা আমরা এখন এইটার দ্বিতীয় অংশটা করব দ্বিতীয় অংশে কি বলা আছে দেখো তো দ্বিতীয় অংশে বলা আছে ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে তোমার পাওয়া ভাগশেষের তো সত্যতা যাচাই করো দেখো ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে তার মানে আমরা এইটাকে আমরা পি অফ এক্স ধরে নিব পি অফ এক্স ধরে নিব ভাগশেষ উপপাদ্যের ক্ষেত্রে আমরা নিয়ম হচ্ছে এইটাকে এই যাকে ভাগ করব তার মানে তাকে আমরা পি অফ এক্স ধরে নিব তাহলে পি অফ এক্স ইকুয়াল টু ফাইভ এক্স কিউব মাইনাস থ্রি এক্স মাইনাস টু তাহলে দেখো আমরা সেটাই লিখে নেব যদিও আমি আমার স্কুল ম্যাথমেটিক্স বইটি থেকেই তোমাদের দেখাচ্ছি দেখো ভাগশেষ উপপাদ্যের প্রয়োগ আমরা পি অফ এক্স ধরে নিব বলে দিলাম যে পি অফ এক্স ধরে নিব এবং যা দ্বারা ভাগ করব কত দ্বারা থ্রি এক্স মাইনাস টু দ্বারা তাহলে আমরা থ্রি এক্স মাইনাস টু ইকুয়াল টু জিরো লিখবো যা দ্বারা ভাগ করতে হয় সেইটা ইকুয়াল টু জিরো লিখবো লিখে এখান থেকে আমরা চলকের মান বের করব মানে এক্সের মান বের করব এবার দেখো টু হচ্ছে মাইনাস পক্ষান্তর করলে হবে প্লাস এবার থ্রি গুণ আকারে আছে পক্ষান্তর করলে ভাগ হবে তার মানে এক্সের মান হবে হচ্ছে টু বাই থ্রি তার মানে এক্সের মান পেলাম হচ্ছে টু বাই থ্রি তাহলে লিখবো পি অফ এক্সকে
थ्री एक्स माइनस टू द्वारा भाग कर ले भागशेष उपपाद्य अनुजाई भागशेष हबे कत भागशेष हबे होच्छे पी अफ टू बाई थ्री तारपर भागशेष हबे होच्छे पी अफ टू बाई थ्री देखो ये सम्पर्कित किन्तु विस्तारित आमी एर आगे तोमादेर पाठ्य बोइयेर उदाहरणेर जे अंकगुलो छिलो सेइखाने किन्तु आमी भागशेष उपपाद्यर सम्पर्के विस्तारित आलोचना करेछि जारा देखो नाई तारा द्रुत ओई पर्वटा देखे आसबा ताहले एटा तोमार जन्य बुझते सुविधा हबे देखो आबारो बोलतेछि আমার এতকে ভাগ করতে হবে তাহলে আমরা এটাকে পি অফ এক্স ধরবো এবং যা দ্বারা ভাগ করতে হবে সেইটা ইকুয়াল টু জিরো লিখবো লিখলে এক্সের যা মান আসবে এক্সের মান আসবে টু বাই থ্রি তার মানে এক্সের যেটা মান আসবে দেখো এক্সের মান পাবো আমরা টু বাই থ্রি তাহলে লিখবো পি অফ এক্সকে দেখো পি অফ এক্সকে থ্রি এক্স মাইনাস টু দ্বারা ভাগ করলে ভাগশেষ উপপাদ্য অনুযায়ী ভাগশেষ কত হবে পি অফ টু বাই থ্রি পি অফ টু বাই থ্রি হবে তার মানে পি অফ টু বাই থ্রি হবে দেখো পি অফ এক্সকে এই থ্রি এক্স মাইনাস টু দ্বারা ভাগ করলে ভাগশেষ উপপাদ্য অনুযায়ী ভাগশেষ হবে হচ্ছে পি অফ টু বাই থ্রি এখন আমরা পি অফ টু বাই থ্রি বের করবো বের করলে যা আসবে সেটাই হবে হচ্ছে ভাগশেষ তার মানে আমরা বের করবো পি অফ টু বাই থ্রি তাহলে পি অফ এক্স ইকুয়াল টু দেওয়া আছে পি অফ টু বাই থ্রি বের করবো তাহলে আমরা এখানে পি অফ এক্স ইকুয়াল টু দেওয়া আছে তাহলে এক্সের স্থলে আমরা কী বসাবো বসাবো হচ্ছে টু বাই থ্রি তাহলে ফাইভ ইন্টু আমরা এক্সের স্থলে কত বসাবো টু বাই থ্রি তাহলে টু বাই থ্রি এরপরে কিউব আছে তাহলে কিউব লিখলাম মাইনাস থ্রি এবার দেখো এক্সের স্থলে আমরা কত বসাবো টু বাই থ্রি তাহলে এক্সের স্থলে টু বাই থ্রি বসিয়েছি আর মাইনাস টু লিখছিল তাই লিখলাম দেখো আমরা পি অফ টু বাই থ্রি বের করতেছি তার মানে এক্সের স্থলে আমরা টু বাই থ্রি লিখেছি লিখার পরে এবার আমরা ক্যালকুলেশন করব দেখো আমার এখানে ফাইভ ছিল ফাইভ লিখলাম টু কে কিউব করলে হয় এইট টু কে যদি তুমি তিনবার গুণ করো তাহলে হবে আট আর থ্রি কে কিউব করলে হবে হচ্ছে সাতাশ আর দেখো সাতাশ এবার এই থ্রি আর এই থ্রি কাটা যায় থাকে হচ্ছে মাইনাস টু আর এই মাইনাস টু আগেই ছিল আমরা সেটা লিখলাম এবার আমরা ক্যালকুলেশন করব দেখো পাঁচ আর আট গুণ করলে হয় চল্লিশ পাঁচ আটা চল্লিশ পাঁচ আটা চল্লিশ না পাঁচ আটে চল্লিশ তার মানে পাঁচ আর আট গুণ করলে চল্লিশ আর ভাগ হচ্ছে সাতাশ মাইনাস টু তাহলে হবে মাইনাস ফোর এবার আমরা এটা যদি লসাগু করি লসাগু হচ্ছে সাতাশ সাতাশের সাতাশ বাদ থাকে হচ্ছে চল্লিশ আর এই মাইনাস এবার সাতাশের সাথে চার গুণ করলে হবে একশো আট চল্লিশ থেকে একশো আট বাদ দিলে হবে মাইনাস আটষট্টি ভাগ হচ্ছে সাতাশ দেখো এই ক্ষেত্রে আমরা ভাগশেষ উপপাদ্যের সাহায্যে আমরা ভাগশেষ পেলাম হচ্ছে দেখো মাইনাস আট আটষট্টি বাই সাতাশ আর আমরাও আগে কিন্তু আমরা যে অঙ্কটা সমাধান করালাম সেই মানে আমরা এই যে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে যখন আমরা ভাগ করেছিলাম তখন কিন্তু আমরা ভাগশেষ পেয়েছিলাম মাইনাস আটষট্টি বাই সাতাশ তার মানে এই ক্ষেত্রে আমরা যা ভাগশেষ পেয়েছি আবার আমরা এই ক্ষেত্রেও কিন্তু একই ভাগশেষ পেয়েছি তাহলে আমরা বলতে পারি যে সুতরাং ভাগ প্রক্রিয়ায় প্রাপ্ত ভাগশেষ এবং ভাগশেষ উপপাদ্য অনুযায়ী প্রাপ্ত ভাগশেষের সমান তার মানে ভাগ প্রক্রিয়ায় প্রাপ্ত ভাগশেষ ভাগ প্রক্রিয়ায় আমরা যে ভাগশেষ পেয়েছিলাম এবং ভাগশেষ উপপাদ্য অনুযায়ী যে ভাগ শেষ পেলাম সেটা কি সমান তাহলে যেহেতু সমান তাহলে বলবো সত্যতা যাচাই করা হলো আশা করি অঙ্কটা বোঝার কথা আরেকবার আমি সংক্ষেপে বলতে চাই এখন প্রশ্নে বলা ছিল যে এতকে এত দ্বারা ভাগ করলে ভাগশেষ উপপাদ্য অনুযায়ী ভাগশেষ বের করো তাহলে আমরা যাকে ভাগ করব তাকে আমরা পি অফ এক্স ধরবো এরপরে আমার যা দ্বারা ভাগ করব সেটা ইকুয়াল টু জিরো লিখবো লিখলে এক্সের মান আসবে তার মানে পি অফ এক্সকে থ্রি এক্স মাইনাস টু দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে পি অফ টু বাই থ্রি হবে দেখো টু বাই থ্রি হবে দেখো আমরা পি অফ টু বাই থ্রি হবে দেখো আমার এক্সের মান আসছিল টু বাই থ্রি তার মানে পি অফ এক্সকে থ্রি এক্স মাইনাস টু দ্বারা ভাগ করলে ভাগশেষ উপপাদ্য অনুযায়ী ভাগশেষ হবে হচ্ছে পি অফ টু বাই থ্রি হবে তারপরে পি অফ টু বাই থ্রি হবে মানে পি অফ টু বাই থ্রির যা মান আসবে সেটাই হবে অ্যান্সার তার মানে আমরা ভাগশেষ হবে তার মানে পি অফ টু বাই থ্রি বের করব তাহলে আমরা এই পি অফ এক্স ইকুয়াল টু এটা জানি তাহলে পি অফ টু বাই থ্রি এক্সের স্থলে টু বাই থ্রি বসাবো বসিয়ে আমরা ক্যালকুলেশন করলে আমরা এইটা ভাগশেষ পাবো তার মানে আমরা ভাগ প্রক্রিয়ায় যে ভাগশেষ পেয়েছি আর ভাগশেষ উপপাদ্যের সাহায্যে যে ভাগশেষ পেয়েছি দুইটা ভাগশেষ হচ্ছে সমান যেহেতু ভাগশেষ সমান তাহলে বলতে পারি যে সত্যতা যাচাই করা হলো আমি কিছুক্ষণ আগে যে অঙ্কটা সমাধান করালাম তা কিন্তু স্কুল ম্যাথমেটিক্স বইটি থেকেই এবং আমি যত অঙ্ক সমাধান করিয়েছি তা কিন্তু সম্পূর্ণ এই স্কুল ম্যাথমেটিক্স বইটা
আমি কিন্তু নিজে যেহেতু এই বইটা রচনা করেছি, সুতরাং তুমি যদি এই বইটা সংগ্রহ করো তার মানে কি তুমি আমার হাতে লেখা একটা বই পেলে বা আমার হাতে লেখা একটা নোট পেলে বা শীট পেলে। সুতরাং এই বইটা অবশ্যই সংগ্রহ করবা যারা এখনও সংগ্রহ করো নাই। বইটা হচ্ছে নবম শ্রেণীর পূর্ণাঙ্গ শিক্ষা সহায়ক বই গণিতের জন্য। বইটার নাম হচ্ছে স্কুল ম্যাথমেটিক্স। বইটি প্রকাশ করেছে রূপন্তী প্রকাশনী থেকে। তাই আর দেরি না করে এখনই যে দ্রুত লাইব্রেরি থেকে বইটি সংগ্রহ করো। আচ্ছা, আমরা তার মানে এই দুইটা অঙ্ক সমাধান করালাম আজকের পর্বে, আমরা এই পর্যন্ত সমাধান করালাম। আগামী পর্বে আমরা এর পরের থেকে সমাধান শুরু করব। আশা করি এই ক্লাসগুলো তোমাদের জন্য অনেক হেল্পফুল হচ্ছে। যদি তোমাদের কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই মন্তব্য করে জানাবা। আজকের মতো বিদায় নিচ্ছি, সবার জন্য শুভকামনা ও ভালোবাসা রইলো।